তো হ্যালো বহনপুরা কাকুরা, এই ভিডিওটা থেকে কি আপনারা কিছু বুঝতে পারছেন? জানি বুঝতে পারেন নাই, তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন বাংলা ভাষা ক্লিয়ার। আরে বোকাচোদা, এটা কি একটা ডান্স হলো? পাগলামি করা অর্থাৎ বেহানচোদগিরি করা। আরে তাহরি আঙ্কেল, আপনার সব জায়গায় এসে মেলমেল চোদাবান না, ঠিক আছে? ঠিক আছে ঠিক আছে। যাই হোক, আগে আমরা ভিডিওটা স্টার্ট করব। তো হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। ঠেলা টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি আমি রাশিদুল খান। কয়দিন ধরে টিকটকারদের এইরকম উত্তাপ দাঁড়িয়ে আছে, তো মনে করলো যে আজকে টিকটকারদের ধরে করি। কি বলছিস তুই? এত নিশা ভাই নখ দিলা কথা কইবারে দিলা না, মানে রোস্ট করবো রোস্ট না। হ্যাঁ, আমার কাছে আই আমাদের সুদেন আমি যাবো না, আমার শরম করে। ইচ্ছা মতন ঠ্যাং কান্দে নিয়ে কাট করে সিট করে মাটিতে হালায় যে এমনি মন চায় এমনি করেন আপনি, আমি মানা করুন না, বুঝছেন? আমার এই আঙ্গুলটা ঢুকাইতে এই বেহানচোদ চোদা লোক, আমি তো কইলাম আমি যাবো না, আমার শরম করে। তো আঙ্গ বাড়ির বুগালে রাখি ও তো একরকম ভালোই চা তো আরে পাঠিয়ে দিন, যেমনে করে লাগে কাট করে চিত করে উপর করে হেমনে করেই মারবো, ঠিক আছে? এমন সুদা চুদবি, হয়তো আমার বুদা থাকবো নাই তো বুদার মাংস থাকবো, দুইটাতে একটা আলাদা করে দেবো। তো এমন করা করবে, নইলে তোমার ওটা থাকবো, নইলে তোমার আড্ডি থাকবো, দুইটার থেকে একটা আলাদা করে দিব, ঠিক আছে? নয়তো মজা লাগে, মজা লাগে। একবার মাল আউট করলে 2000, 5 দিন 3000, এক মাসে 5000, কলার থেকে নিচ এক বছরে কয় হাজার? এক বছরে 50,000 পর্যন্ত শো করে বোধা দেখাবো। একবারে পুটকি মুটি বালদল যা আছে সব দেখাবো, ঠিক আছে? কোনো সমস্যা নাই। হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট। ফাইনালি গাইস, মাঝে মধ্যে এরকম টিকটক আইসা পড়ে যাওয়া করে না করে থাকাই জানা, তো হালকাসা বাস দিলামা করে। তো আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর বেশি বেশি দোয়া করবেন আমার জন্য। যারা ইউটিউব চ্যানেলে দেখতেছেন ভিডিওটা, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা ফেসবুক পেজটা ফলো করবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই। खत्म, बाय बाय, टाटा, गुड बाय, गया।